नमस्कार स्वागत कैल कॉलिंग टीवी ते आमी तनुका प्रिय नायक के ভালোবেসে কেম রক্ত দিয়ে চিঠি লেখেন কেউ আবার ঘন্টার পর ঘন্টা নায়ককে দেখার জন্য সুপারস্টারের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকেন কেউ বুকে লেখেন প্রিয় অভিনেতার নাম কখনো আবার প্রিয় অভিনেতাকে ভগবানের স্থানে বসিয়ে মন্দির তৈরি করে ফেলেন ফ্যানেরা এরকম কাণ্ড নতুন নয় এদেশে এমনকি কলকাতা শহরের নানা কোণাতেও এরকমটা হয়েই থাকে এই যেমন দক্ষিণ কলকাতায় রয়েছে অমিতাভ বচ্চনের মন্দির প্রত্যেক গলিতে গলিতে শাহরুখ সলমান অক্ষয়ের ফ্যান ক্লাব তবে এবার আর ফ্যান ক্লাব বা মন্দির নয় বরং কলকাতার এক যুবক টলিউডের সুপারস্টার দেবের নামে খুলে ফেললেন চায়ের দোকান নাম দিলেন দেব অ্যান্ড টি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে দেবের নামে তৈরি এই চায়ের দোকানের ছবি যা দেখে নেটিজেনরা একেবারেই হইচই শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা গিয়েছে দেবের নামে তৈরি এই চায়ের দোকান তৈরি করেছেন অর্ণব গুহ নামে এক যুবক অর্ণব যে দেবের একনিষ্ঠ ভক্ত তার দোকান দেখে সহজেই বোঝা যায় অর্ণব গুহ পেশায় ফটোগ্রাফার তাই অর্ণবের এই চায়ের দোকানে যে দেবের নানা রকম ছবি দেখা যাবে তা বলাই বাহুল্য তবে শুধু ছবি নয় চারদিকেও নজর রাখছেন অর্ণব চা প্রেমীদের দোকানে টানতে নানা ধরনের চায়ের ব্যবস্থাও করেছেন দেবের এই ভক্ত 15 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত নানা রকমের চা মিলবে এই দোকানে তন্দুর চা কেশর চা এলাচ চা মালাই চা সব পাওয়া যাবে অর্ণবের এই দোকানে অর্ণবের এই চায়ের দোকান যে চা ও আড্ডার একটা দারুণ পীঠস্থান হতে চলেছে তার ইঙ্গিত ভাইরাল হওয়া ছবিতেই রয়েছে কলকাতায় কোথায় এই চায়ের দোকান রুবির কাছে ঠিক অভিষিক্তা বাসস্টপের সামনেই তৈরি হয়েছে দেব অ্যান্ড টি দোকানের ছবি ফেসবুকে শেয়ার করে অর্ণব লিখেছেন নতুন শুরু নতুন আশা এবারে পুজোয় মুক্তি পেয়েছে দেবের ছবি গোলন্দাজ করোনা ভয়ে এই ছবি রেকর্ড ব্যবসা করেছে ইতিমধ্যেই সুপারহিট তকমা পেয়েছে গোলন্দাজ সিনেমা হলে যে দেবের গোলন্দাজ দর্শকদের হলমুখী করতে পেরেছে তা দেখে টলিউড নির্মাতা অনেকটাই স্বস্তি পেয়েছেন রাজনীতি থেকে খেলার ময়দান বিনোদন থেকে অফবিট ট্রেন্ডিং নিউজ সব খবর সব দিকের খবর শুধুমাত্র ক্যালকলিং টিভির পর্দায় ফলো রাখুন আমাদের ফেসবুক পেজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন এবং সব খবর সবার আগে পেতে প্রেস করে দেবেন বেল আইকনটি সঙ্গে থাকুন ক্যালকলিং টিভির প্রাণে কলকাতা কলকাতার প্রাণ